আজ মামাতো ভাইয়ের সাথে পুকুর পাড়ে মাছ ধরতে এসেছি। ভাইয়া ছিপ ফেলে মন দিয়ে মাছ ধরছে, আর আমি পাশে বসে সেই দৃশ্য দেখছি। পানির ঢেউ, পাখির ডাক আর ভাইয়ার হাসি, সব মিলিয়ে এক অন্যরকম আনন্দ। মাছ উঠলেই ভাইয়ার চোখে খুশির ঝিলিক, আর আমি তাতে মেতে উঠি আরও বেশি। এত নীরব শান্ত প্রকৃতি শহরে তো খুঁজে পাওয়া যায় না, তবে গ্রামে গেলে এরকম শান্ত পরিবেশ দেখতে পাওয়া যায়। এমন মুহূর্তগুলো শুধু মাছ ধরা নয়, ভাইয়ের সাথে কাটানো দারুণ স্মৃতি।